নিউট্রাল কর, নিউট্রালটা করে দে তো। ঠিক আছে, একটু উপরে হালকা, বাস হয়েছে হয়েছে। আর উপরে পাচ্ছে তাই, এখানে চাবি ধর নিচে। হ্যালো গাইস, ব্যাক টু মাই নিউ ভিডিও। আজকে আমরা চলে আসছি ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারে। এটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের তার কাটা, ওই পার হচ্ছে বাংলাদেশ আছে, আমরা ইন্ডিয়ার মধ্যে আসছি। এই যে হচ্ছে আমার ভুটভুটি, ওই পিছনে আর একটা ভুটভুটি আছে। এই ভুটভুটি করে আমরা ইট নিয়ে আসছি। এই সিমেন্টের ইট এগুলো সব বর্ডারের কাজে ব্যবহার করবে। আর এগুলো খালি করা হচ্ছে, একটা গাড়ি ফুললি খালি করা হয়ে গেছে, পাশে আরেকটা গাড়ি আছে, ওই গাড়িটা শুরু করব খালি করার জন্য। তো আমার ভিডিওটা পুরোপুরিভাবে দেখতে থাকো। এরকম ভিডিও যদি দেখার ইচ্ছুক থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
যা